হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে সানডে, বাইরে হচ্ছে ভীষণ পরিমাণে বৃষ্টি, আর সেই জন্য আজকে আমার বাড়িতে রান্না হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে। তো শেয়ার করতে যাচ্ছি। সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম যে না একটা ব্লগ বানানো হচ্ছে আজকে। তোমরা ব্লগ ভিডিও পছন্দ করছো রিসেন্ট, চলো আজকে শেয়ার করবো সানডেটা আমার কেমন যায়। কাজল পরে আজকে চোখগুলো বেশ ভালো লাগছে, কিন্তু আজকে ঘুমিয়ে টুমিয়ে ফুলে গেছে, আমার মুখ চোখ সব ফুলে গেছে। আমার মা বানাচ্ছে খিচুড়ি, কি অন্ধকার লাগছে। এই যে আমার মা বানাচ্ছে খিচুড়ি আজকে। মা খিচুড়ির সাথে কি হবে? হ্যাঁ, খিচুড়ির সাথে কি হবে? পটল ভাজা, বেগুন ভাজা, মাছ নিয়ে আসতে গেছে। মাছ আমি খাই না। তো ডিম ভাজবো। আমি আগের বারে ভেটকি মাছকে বমি করেছিলাম, কিন্তু আগে থেকে খুব এক্সাইটমেন্ট ছিল খাবো খাবো, কিন্তু আমি এরকমই, আমি কোনো মাছই খাই না, খেতে পারি না। যাই হোক, মা রান্না করছে, আমি বসে বসে ল্যাদ খাচ্ছি আর একজনকে দেখাচ্ছি। একজন ফোন টিউশনে আমাদের সারা দিন শুধু বৃষ্টি হচ্ছে, সারা দিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে। যে কি অবস্থা, এটা আমাদের মঞ্চপ, ঠিক আছে, এটাও মঞ্চপ। মা নড়াচ্ছ কেন? আমাকে খিচুড়ি নাড়তে পাঠিয়েছে, ঠিক আছে, আমি এখন খিচুড়ি নাড়বো। এই যে খিচুড়ি হচ্ছে এখানে, অন্ধকার লাগছে একটু হালকা। এই নিচে বসে গেছে, নিচে বসে গেছে। বাবারে, হাঁড়ি না উঠতে যায়, বসে গেছে গো, হয়ে গেছে। ও না না, নেড়ে দিচ্ছি। আমার স্কিনটা কিন্তু গ্লো করছে লাইট পড়তে। ওমা নেড়ে দিয়েছি। যাই হোক, সবসময় নাড়বো নাকি রে? একটু কাস্তে দিয়ে দিই। ও ঠিক আছে, আমার মা মাছ কাটছে। খিচুড়ি। ও মা, কি মাছ গো? ইলিশ মাছ। আমি খাই না, কোনো মাছই খাই না। আগে ভেটকি মাছের পাতুরিটা খেতাম, কিন্তু আগের সপ্তাহে ভেটকি মাছ খেয়ে আমি বমি করেছি, মানে পাতুরি খেয়ে। যাই হোক, আমি রান্নাটা করি। একবার করে কেন যে ডাকছো? নুন দিতে রাখছে একবার, হলুদ দিতে রাখছে একবার। হ্যাঁ, কিছু করার পরে বলে যে একটু চেখে দেখতে, ঠিক আছে। কি লাইট, ফোনটার সামনের স্ক্রিনটা ভেঙে গেছে এমনি হাত থেকে পড়ে গিয়ে। কি গরম, ধোঁয়া উঠছে। দাঁড়াও, খাইনি আমার ভালো করে। ভালোই হয়েছে, ভালোই হয়েছে। বাইরেটা আসতে একটু আলোটা পেলাম, ভালোই খেতে হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে। স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে ছাদে এলাম, আর দেখছি এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানো তো, আজকে বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু ভালোই লাগছে, তার কারণে আমি বাড়িতে আছি। বাড়িতে থাকলে বৃষ্টি হলে ভালোই লাগে, কিন্তু যখন পড়াতে যাই তখন বৃষ্টি হলে কি বিচ্ছিরি লাগে। চোখগুলো পুরো কালো কালো হয়ে গেছে, তার কারণ হচ্ছে কালকে আমি কাজল পরেছিলাম, আর কালকে আমার পায়ে একটা ছোট্টখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা আমি তোমাদের সামনে শেয়ার করেছিলাম একটা ছোটো ক্লিপে। তো ব্লগ আসছে, আর আজকে তোমায় দেখায় কীরকমভাবে বৃষ্টিটা হচ্ছে। জাস্ট দেখো, স্নানটা করার পরে জোরে বৃষ্টিটা এসছে, যখন স্নান করছিলাম তখন বৃষ্টিটা আসে না, নাহলে একটু ভিজেই নিতাম। এখন ভিজলে মা বকা দেবে। আর যেহেতু আমার পাটাও একটু খারাপ আছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে আমার পায়ে। চলো এবারে দুপুরবেলা খাবো, খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনেই আসছি। আর দুপুরবেলা কি খাচ্ছি সেটা তো তোমাদের আগেই বলেছি, খিচুড়ি রান্না হচ্ছে আজকে আমাদের বাড়িতে বৃষ্টির কারণে। তো দেখাবো ইলিশ মাছ আর খিচুড়ি। আমি ইলিশ মাছ খাই না, আমার জন্য আলু ভাজা, পটল ভাজা আর কিছু আছে, দেখতে হবে, গিয়ে দেখাচ্ছি। এখানে আলু ভাজা, এখানে পটল ভাজা, এই যে খিচুড়ির হাঁড়ি। বাটিটা নিয়ে আসো না। তো কি হয়েছে, খাই না বলে ফটো তুলবো না? ইলিশ মাছ কিন্তু আমি খাই নাই না, লাস্টে খাবি, খেয়েই বমি করবো লাস্টে। আমার এই ঠিক আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে হালকা করে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুমাইনি। তারপরে এখন খাচ্ছি কামরাঙার চাট। এই যে কামরাঙার চাট বানিয়েছি,
তো ওটাই খাচ্ছি, পুরোটা দেখাই। এই যে আমি বানিয়েছি, এই সবে বানালাম, খাচ্ছি। তোমা খাবে? হ্যাঁ, হেব্বি খেতে। একটু ছাদে যাই, গিয়ে একটু ঘুরবো, গান শুনবো। ভালো লাগছে তাই না? ভালো লাগছে তাই না? ভালো লাগছে তাই না? ছাদের পরিবেশটা জাস্ট দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, আর এই যে আমি, জাস্ট হেভি ওয়েদার। ওয়েদারটা তো হেভি লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার, জাস্ট ওয়াও। ততক্ষণ ধরে ছাদে বসে বসে রিল বানাচ্ছিলাম, ঠিক আছে? এখন হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। এই যে এই চোখে জল পড়ে গেছে ভাই, এই দেখ। মানে আমি কাঁদছি না বলে চোখে বৃষ্টি, মানে আকাশ চাইছে যে তুই কাঁদ, সেই জন্য দেখো চোখে জল পড়ে গেছে। মানে ভাবা যায় বিষয়টা। আমি কাঁদতে চাই না গাইস, একদমই কাঁদতে চাই না, কোনো কারণেই না। তো আজকে সানডে আমার কিন্তু হেভি কেটেছে, হেভি হেভি হেভি, মানে হেভি। চলো টাটা। এখন ছাদে আমি ভিজতে যাইছি না, তার কারণ সন্ধে হয়ে যাচ্ছে। এখন ভিজলে আমার শরীর খারাপ করে দিই। কি ঢং করি আমি, তাই না? বাড়িতে রান্না হয়েছিল, এই চুপ কর না। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল খিচুড়ি, ঠিক আছে? আর আমার দিদিকে আমি বলেছিলাম যে তুই যদি মটন নিয়ে আসিস তাহলে আমার জন্য ভাত নিয়ে আসবি। এই যে ও আমার জন্য ভাত নিয়ে এসছে, আমি এটা মাটন দিয়ে খাবো। ও আজকে আমার জন্য মাটন নিয়ে এসছে। আরে ঠিক আছে, তুই নিয়ে এসছিস, আমি বলিনি। ঠিক আছে, যাই হোক, মাটন খাবো আজকে আমি। ওয়াও যাই স্যার। ঠিক আছে, খুলে দেখাচ্ছি। এই যে মাটন, এই হেভি পিস, হেভি পিস। ওয়াও ওয়াও ওয়াও। এই ঝোলটা একটু ঝেলে নিই ভাতের মধ্যে। আহা আহা, একটা আলু নিই, জাস্ট চুম্মা, জাস্ট চুম্মা। আমার মুখটাই দেখা যাচ্ছে না। মটনের দামটা এত বাড়লে হয়, আমার মতো মটন না করতে পারলে তো খাওয়াও ওয়াও। হ্যাঁ, খেতে পারি। ঠিক আছে, আমি খেয়ে নিই। ভাত খেতে গেলে একজনকে খাওয়াতে হয়, ঠিক আছে? আমার দিদি যদি আমার বাড়িতে থাকে, ওই বল, আলু ভাতে ভাত খেলেও তোকে খাওয়াই কি খাওয়াই না? হ্যাঁ, আলু ভাতে ভাত খেলেও ওকে আমি খাওয়াই, সত্যি কথা। আলু ভাতে ভাত খেলেও আমি ওকে খাওয়াই। ঝোলটা ভালো লাগবে। চলো আমরা খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা টাটা, আজকের মতো সানডে ব্লগ রেডি। টাটা।